হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি নারায়ণগঞ্জে। আর নারায়ণগঞ্জে আসার মূল কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি মিডিয়া এয়ার কন্ডিশনার, একটি ক্যাসেট টাইপের 4 টন মিডিয়া এয়ার কন্ডিশনারের E4 ইরর কোড আসে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব এই E4 সমস্যার কি সমাধান দিলাম এবং কিভাবে কাজ করলাম। তো আমি আসার আগে থেকে ওরা কাজ করছিল। ওরা অনেক সেন্সর টেন্সর অনেক কিছু চেক টেক করতেছিল। তো আমি ওদের বললাম যে এসিটি চালিয়ে দেখার জন্য আসলে এসিটি চালানোর পর কী হয়। তো এই কম্প্রেসার চলতেছিল কিন্তু আসলে ঠান্ডা হচ্ছিল না। কিছুক্ষণ পর হচ্ছে E4 একটি কোড আসে। তো আমি ওদের বললাম যে আসলে একটু ভালো করে দেখার জন্যে, বাট আমার কাছে সন্দেহ ছিল কারেন্টের লাইনের ওখানে। যেহেতু কম্প্রেসার চলছে, ফ্যান ঘুরছে কিন্তু ঠান্ডা হচ্ছে না। বাট কম্প্রেসারটা আমার কাছে মনে হচ্ছে যে পরিপূর্ণভাবে ঘুরছে না বা কম্প্রেসার চলছে না। তো আমি সরাসরি চলে গেলাম ডিবি ডিস্ট্রিবিউশন বোর্ডের কাছে। তো ওখানে গিয়ে আমি ওদেরকে বললাম যে ফেসটি ঘুরিয়ে দেওয়ার জন্যে, ফেসটি ঘুরিয়ে দেখার জন্যে। তো ওরা হচ্ছে আমার কথা মতো ফেসটি ঘুরিয়ে দিল। তো ফেসটি ঘোরানোর পর আমি মিটার দিয়ে মেপে দেখলাম যে দুইটা ফেজ ঠিক আছে, একটা ফেজে ঝামেলা। তো ফেজ ঠিকই আছে। পরে আমি নিচে চলে গেলাম মেন ডিবির কাছে। নিচে একেবারে নিচে যাওয়ার পর আমি যে প্রবলেমটি পেলাম, এখানে যে আমাদের মিটার থেকে 3টা ফেজ ঠিক মতো যায়নি। তার মানে হচ্ছে, আপনারা যদি একটু ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের যে ডিবিটি, এই ডিবির গোড়ায় যে বাসবারের ভিতরে 3টা ফেজ আছে, এই ফেজে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার ফেজটা হচ্ছে ডাবল করে দেয়া, মানে একই ফেজ থেকে 2টি লাইন দেয়া। এর কারণে হচ্ছে পরিপূর্ণভাবে 3টা ফেজ না যাওয়ার কারণে প্রবলেমটি হচ্ছে। তো ওরা দেখার পরে সব কিছু চেক টেক করার পরে আমরা এই প্রবলেমটা পেলাম। এরপরে হচ্ছে আমরা ইনডোরের কানেকশন করলাম এবং যে যে সেন্সরগুলো আমরা খুলেছিলাম সব সেন্সরগুলো আমরা ঠিকঠাক মতো লাগানোর পর কাভার টাভার সব লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে চালানোর পালা। তার আগে হচ্ছে আমাদের যে বাকি যে কাজগুলো ছিল সব কাজগুলো আমরা করলাম। এই যে কানেকশন টানেকশন করে একদম ফুল কাভার টাভার কমপ্লিট করে দিলাম। এখন হচ্ছে চালানোর বাকি। তো চলুন আমরা হচ্ছে এখন একটু চেক করে দেখব। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে 23 ডিগ্রি সেলসিয়াসে আমরা ইনডোরটি চালিয়ে দিয়েছি এবং এখন পর্যন্ত কোনো ইরর কোড দিচ্ছে না, ঠিকঠাক মতো এসিটি চলছে। তো আউটডোরের পজিশন দেখার জন্য আমরা বিল্ডিংয়ের বাইরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বিল্ডিং। তো আমরা এখন বিল্ডিংয়ের পিছনের সাইডে যাওয়ার পর দেখলাম যে এক সাইডে পুরো আউটডোর দেয়া। আমাদের হচ্ছে 5তলায় ফ্লোর, আমরা হচ্ছে 5তলার দিকে জাস্ট দেখার জন্য, যদিও আমাদের জালনা কাটা আছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।